সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 8ই ফেব্রুয়ারি 2023। আসলাম ডেয়ারি ফার্মের অবস্থান পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর ইউনিয়ন পরিষদ সংলগ্ন। সম্মানিত দর্শক, আপনাদের মাঝে আজকে খুবই কোয়ালিটি সম্পন্ন 3টি গাভী দেখাবো। এই 3টি গাভী যদি কোনো খামারি ভাই যদি একসাথে লটে নেয়, অবশ্যই গাড়ি ভাড়া ফ্রি দেওয়া হবে বাংলাদেশের যে কোনো প্রান্তে। তো ভিডিওটির সাথেই থাকুন। দর্শক, ফার্স্টে যে গাভীটি দেখছেন, গাভীটি আপনার দাঁতে আপনার 2টি ছিল, 4টি হয়েছে, প্রথম বাচ্চা দিছে। সাথে হলস্টিয়ান ফ্রিজিয়ান, আপনার অনেক মানুষ বলে রানী শঙ্কর বকন বাচ্চা হয়েছে। গাভীটি ভালো করে লক্ষ্য করুন। গাভীটি সকালবেলা একটানা দুধ আইছে 11.5 লিটার। আজ বাচ্চার বয়স আজকে 5 দিন। খুব গঠনমূলক একটি গাভী। সম্মানিত দর্শক, বাচ্চাটি দেখুন। গাভীগুলো আপনাদের সাথে দাম দর আলাপ আলোচনা সাপেক্ষে হবে। সম্মানিত দর্শক, তারপরে যে গাভীটি দেখছেন, এই গাভীটি দাঁতে 2টি, সাথে ষাঁড় বাচ্চা। গাভীটির বাচ্চার বয়স আজকে আপনার 3 দিন। খুবই গঠনমূলক একটি গাভী। উন্নত মানের গাভী খুঁজছেন, অবশ্যই আসলাম ডেয়ারি ফার্মে আসবেন। এসে দুধের গ্যারান্টি সহকারে গাভী ক্রয় করুন। সম্মানিত দর্শক, বাচ্চাটি দেখুন, ষাঁড় বাচ্চা। সম্মানিত দর্শক, তারপরে যে একটা গাভী দেখছেন, এই গাভীটি দাঁতে 4টি থেকে 6টি হয়েছে। গাভীটির সাথে ষাঁড় বাচ্চা। এই গাভীটি সকালে একটানা দুধ আছে 12 লিটার। গাভীটি ভালো করে দেখুন, একটি ডাবল বডির গাভী। তো সম্মানিত দর্শক, আর আজকে বেশি কথা বাড়াবো না। উন্নত মানের গাভী নিতে চাইলে অবশ্যই আসলাম ডেয়ারি ফার্মে আসবেন। তো আজকে একটি সুবর্ণ সুযোগ, এই 3টা গাভী যদি কোনো খামারি এক লটে নেয়, অবশ্যই গাড়ি ভাড়া বাংলাদেশের যে কোনো প্রান্তে ফ্রি।